তো আজকে যেগুলো হতে চলেছে, আজকে আজকে অনেক কিছু স্পেশাল দিই। তো সকাল সকাল আমি উঠে পড়েছি ব্লগটা বানাবো বলে। এখন আমি চা খাচ্ছি। তো আজকে আমরা সব বান্ধবীরা মিলে পিকনিক করছি। তো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, প্লিজ প্লিজ প্লিজ। তো এখন আমি রেডি হয়ে গেছি আর এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। তো দেখতে থাকো। তো এখন আমি মেডিসা বাড়িতে ঢুকছি, মানে আমার বান্ধবীর বাড়িতে। এ মেরি, মেরি, তো দেখতে থাকো ব্লগটা। এখন আমি মেডিসার বাড়িতে চলে এসেছি। ও একটু লজ্জা পাচ্ছে, ঠিক দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। এই যে এখন চিলি চিকেনের পকোড়া করছি, হচ্ছে আমাদের ড্রাই চিলি চিকেন স্পাইসি টেস্টি রেডি হয়ে গেছে। তারপরে আমরা দুপুরবেলা খাবো, সেটাও দেখাবো, চাপ নেই। এখন বিরিয়ানি ফটোশ্যুট হচ্ছে, এই যে ফটোশ্যুট। ওকে এদিকে মুখটা ঘুরাতে বল। ছনু ছনু দিদি একটু তাকাও। মেয়ের সাথে ভিডিও কল করছে। कोकलाची पाकी जुमेरात आई है जेड़ा अज भी ना नचे ओदी शामत आई है। এই যে সবাই খাচ্ছে। কত খেতে খেতে ভিডিও বানায়, আমরাও খাচ্ছি। আমার হেবি লজ্জা লাগে, যেহেতু গেলাম কি। হেবি হচ্ছে চিলি চিকেনটা, ভালো হচ্ছে, সেরা হচ্ছে চিলি চিকেনটা। पार्टी तो कभी से शुरू हुई है, पर भाई मेरी तो एंट्री नहीं हुई है। তুই ছেড়ে